হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট কমপ্লিট করা হলো। তো এটা হচ্ছে 8 ট্রানজিস্টরের সেট এবং সাথে হইতেছে একটা 16 ইঞ্চি স্পিকার দিয়ে একটা বক্স। তো এই সেটটা কমপ্লিট করা হলো। তো এটা যাবে হইতেছে হেমায়তপুরে, নিতে আসছেন ওনারা, এতক্ষণ বসে থেকে বানিয়ে নিয়ে গেলেন। তো এটাতে ব্যবহার করা হয়েছে 50-050 ভোল্টের একটি ট্রান্সফর্মার এবং 4টা পিটিগনের অরিজিনাল ক্যাপাসিটার 4টা এবং 8টা অরিজিনাল ট্রানজিস্টর। এবং এতে যে ভলিউম সার্কিট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আমাদের 5 ভলিউম সার্কিট। এবং এতে একটা এক্সট্রা 12 ভোল্টের 12-0-12 একটা ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে। এবং এতে যে ক্যাচিংটা আছে এটা হচ্ছে আমাদের যে দোকানের নাম দিয়ে যে করা হয়েছে, তো ওই ক্যাচিং। এবং এতে সামনে পিছনে সব কিছুই রয়েছে। তো এখন হইতেছে এটা এখন ডেলিভারি হবে, নিয়ে যাবে। তো এখন হইতেছে একটু সাউন্ড চেক করবো। তো ঠিক আছে, সাউন্ড সুন্দর আছে। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।